আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল প্রিমিয়ার কম্পিউটার। আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আমি রায়হান। তো এখন আমি যে ভিডিওটি করতে যাচ্ছি এটি একটি বিল্ড পিসি। অনেকে আমাকে কমেন্ট করে যে আমি অনেক দামি দামি বিল্ড পিসি দেখাচ্ছি, কিন্তু কম দামি পিসিগুলো আপনাদের কাছে আমি শেয়ার করতেছি না। তো এখন যে ভিডিওটি করতে যাচ্ছি এটি একটি কম দামি পিসি 10 জেনারেশনের মধ্যে আমরা 38,000 টাকায় দিচ্ছি পিসিটা, এবং এইটার কনফিগারেশন, টোটাল প্রাইস সব কিছু আমি আপনাদের কাছে এখন শেয়ার করব। আমি যে ভিডিওটি করতে চাচ্ছি একটি বাজেট পিসি 38,000 টাকার মধ্যে, টোটাল আপনাদের একদম মনিটর সহ কিভাবে বিল্ড করবেন সব কিছু প্রাইস সম্পর্কে শেয়ার করতেছি। তো এখানে এই পিসির প্রসেসর হচ্ছে Core i3 10 জেনারেশন, এটার গিগাহার্টজ হচ্ছে 3.7, এটা 11,200 টাকায় প্রাইস। এটা আসুস একটি মাদারবোর্ড 10 জেনারেশন, চিপসেট হচ্ছে H410M CS, এটার প্রাইস হচ্ছে 7,500 টাকা, 3 বছর ওয়ারেন্টি। আর তারপরে এখানে পিসিটা ফাস্ট করার জন্য SSD আছে ট্রান্সেন্ডের, এটার প্রাইস হচ্ছে 2,600 টাকা, এটার 5 ইয়ার্স ওয়ারেন্টি। র্যাম হচ্ছে Corsair ব্র্যান্ডের DDR4 8GB 3200 মেগাহার্টসের একটি র্যাম, এটা প্রাইস হচ্ছে 3,300 টাকা এবং লাইফ টাইম ওয়ারেন্টি। মনিটর হচ্ছে ডেলের, এটার 3 বছর ওয়ারেন্টি আছে এবং মডেল হচ্ছে D1918H, এবং এটার সুবিধা হচ্ছে HDMI পোর্ট এবং VGA পোর্ট দুইটাই আছে। আর এই মনিটরের প্রাইস হচ্ছে 9,800 টাকা। আর কিবোর্ড মাউস এটার সাথে আমরা A4 টেক, এটার প্রাইস হচ্ছে 600 টাকা প্যাকেজ। সবশেষ আমরা যে ক্যাচিংটা এখানে আছে, ক্যাচিংটা হচ্ছে একটি ভ্যালুটপের, মডেল হচ্ছে P300। এই ক্যাচিংটা একটি RGB ক্যাচিং, আর এই ক্যাচিংয়ে দুইটা ফ্যান আছে, সামনে দুইটা ফ্যান আর পিছনে একটা ফ্যান, এবং এয়ার কুলিং সিস্টেমটি খুব ভালো। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এইটাতে পাওয়ার সাপ্লাই সহ এই ক্যাচিংটা আমরা রাখতেছি 2,700 টাকা। টোটাল এই পিসিটার প্রাইস হচ্ছে 38,000 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি এই কনফিগারেশনটি পছন্দ করেন তাহলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ECS কম্পিউটার সিটি প্রিমিয়ার কম্পিউটার, লেভেল 7, 711-12, 717-18। তো আপনারা আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমে আসলে আমরা আপনাদের জন্য অবশ্যই একটি অনারেবল প্রাইস করব। তো সবাই আমাদের শোরুমে আসবেন, আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আসসালামু আলাইকুম।